নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে 14ই নভেম্বর, চিলড্রেন্স ডে। আর এখন বাজে সকাল 7:30। তো ভিডিওটি তোমরা পুরো দেখতে থাকবে। আশা করি আজকের ব্লগটি একটু অন্যরকম। তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, তোমাদের পুরো ব্লগটি খুব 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 ভালো লাগবে। আর এই যে মিঠু সোনারা সকাল থেকে কিন্তু বাইরে বেরিয়ে চলে এসছে। আর এই চালের উপর বসে বসে একেবারে তারা দুজনে মিলে খেলা করছে। এখন নামার ইচ্ছাও নাই, আচ্ছা নামিয়ে গেছে, নিচে থাকা বাবু। তো মিঠু সোনাকে আর বিট্টুকে আমি দুজনকে কিন্তু নিচে নামিয়ে দিলাম। আর এরা কিন্তু সকাল 7:30 থেকে 8টার মধ্যে বাইরে বেরিয়ে চলে আসে। একেবারে তারা কিন্তু নিজে নিজে বার হয়ে চলে আসে। তারা বাইরে বেরিয়ে এসে চালের মধ্যে বা কখনো তারের মধ্যে বা ছাদের মধ্যে তারা কিন্তু ঘুরে বেড়ায়। তো এরা কিন্তু বেশিরভাগ উপরে থাকতে বেশি পছন্দ করে, তারের উপর, আমার গেটের উপর, চালের উপর। আর এইভাবে থাকতে থাকতে কিন্তু মিঠু সোনা কোনো কোনো সময় পালিয়ে যায়। তো মিঠু সোনাকে আমি পালিয়ে যাওয়া বলবো না, মিঠু সোনার ডানার মধ্যে দেখো খুব সুন্দরভাবে পাখা বের হয়ে গেছে। আর এই জন্যই কিন্তু মিঠু সোনার আমার উঠতে ইচ্ছে করে। তো মাঝে মাঝে যখন মিঠু সোনার আমার উঠতে ইচ্ছে করে, তখন কিন্তু মিঠু সোনা উড়ে গাছের মধ্যে চলে যায়। আর মিঠু সোনাকে কেন এতটা ভালোবাসি, কারণ ছোট বাচ্চাকে যেভাবে বড় করা হয়, মিঠু সোনাকে কিন্তু আমরা সেইভাবে বড় করেছি। তো মিঠু সোনাকে নিয়ে আসা হয় আমাদের গ্রামেরই একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো তখন কিন্তু মিঠু সোনা ভালোভাবে খেতে পারতো না, আর খুব ভালোভাবে কিন্তু তার পাখাগুলো বের হয়নি। তো ছোট্ট বাচ্চা মিঠু, তো সেই মিঠুকে আমি কিন্তু সময় সময় করে খাইয়ে দিতাম। আর মিঠু সোনা ঘুমিয়ে থাকতো বেশিরভাগ সময়। তো খুব বেশি কিন্তু সেই সময় হাঁটা চলাও করতে পারতো না। তো এইভাবে মিঠু সোনা আমাদের বাড়িতে আস্তে আস্তে করে বড় হয়ে যায়। আর মিঠু সোনার পাখাগুলো কিন্তু খুব লম্বা লম্বা হয়ে গেছিলো। তো মিঠু সোনা সেই সময় কিন্তু উড়তেও পারতো। আর সেই সময় আমি কিন্তু 2-3 দিনের জন্য বাপের বাড়িতে গিয়েছিলাম। তো মিঠু সোনা আমাকে কিন্তু বাড়িতে দেখতে পায়নি, তাই মিঠু সোনা জানালা দিয়ে কিন্তু পালিয়ে গিয়েছিল। তো পালিয়ে গিয়েছিল মিঠু সোনা দুপুরবেলাতে। সকালবেলায় মিঠু সোনা পালিয়ে যায়। তো দুপুরবেলায় আমার হাজব্যান্ড কিন্তু অনেক খোঁজাখুঁজি করে মিঠু সোনাকে, কিন্তু সেই সময় পায়নি। দুপুরবেলায় একটা ছেলে বলেছিল যে হ্যাঁ মিঠু সোনাকে দেখতে পেয়েছিল তারা। অনেকটা দূরে সে চলে গেছিলো কোনো গাছের মধ্যে। তো সেই ছেলেগুলো কিন্তু আমাদের অজান্তে পাড়ার তারা চেষ্টা করেছিল। তো মিঠু সোনাকে ধরতে পারেনি। মিঠু সোনা এই গাছ থেকে ও গাছে চলে যায়। আর মিঠু সোনার কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিলো, মিঠু সোনার জল তেষ্টাও পেয়ে গিয়েছিল। তো মিঠু সোনা সেই গাছের উপরে খুব চিৎকার করছিল। তো সে কথা কিন্তু এসে সেই ছেলেগুলো আমার হাজব্যান্ডকে বলে। তারপর আমি তার পরের দিন সকাল সকাল আমি কিন্তু বাড়ি চলে আসি। তো বন্ধুরা, এখন কিন্তু আমার স্কুল যাওয়ার সময় হয়ে গেছে। পরের ব্লগে তোমাদের আমি জানিয়ে দেব মিঠু সোনাকে আমরা কীভাবে পেয়েছিলাম, আর মিঠু সোনার যে ডানাগুলো সেগুলো কে কেটে দিয়েছিল। এই পরের ব্লগে তোমরা দেখতে পাবে। না, সোমনাথ অনেক ভালো, অনেক ভালো ছেলে ওটা।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।